এটা রাম তুলসী গাছ। গলা ব্যথা, সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা সব কিছুতেই এটা উপকারী। আমাদের গলা ব্যথার জন্য খুব কষ্ট পাই, কাশি, সর্দি, কফের জন্য, ব্রঙ্কাইটিসের জন্য। তো আজ আমি দেখাবো এর পাতাগুলো কিভাবে কাজে লাগানো যায়। 6-7টা পাতা তুলে রেখেছি। এই পাতাগুলো আমি শিলনোড়াতে পিষে মধু, মিশ্রি, আদা মিশাবো। মিশিয়ে রস তৈরি করে কাঁচা রসটা খেতে লাগবে। খেলে জিনিসটার উপকার পাওয়া যাবে। আমি বেটে আপনাদেরকে তৈরি করে দেখাবো জিনিসটা কি করে করতে লাগে, এবং ডাইরেক্ট খেতে লাগবে। খেলে সমস্ত প্রবলেম দূর হয়ে যাবে। গলা ব্যথা, সর্দি, কাশি কিছুই থাকবে না, কফও থাকবে না, সব বেরিয়ে যাবে। বাটা হয়ে গেছে। এই হলো তুলসী পাতার রস। এটা 1 বছরের বাচ্চার থেকে 5 বছরের বাচ্চা অবধি খাওয়াতে পারবেন, এবং বড়রাও খেতে পারবেন।